হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো ডি-শিফা ক্যাপসুল। তো আমরা জেনে নেব এটি কোন কোন রোগের জন্য খাওয়া হয়, কিভাবে খেতে হয়, এর কার্যকারিতা কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটাকে অবস্থায় ব্যবহার করা যাবে কিনা এবং এর বর্তমান বাজার মূল্য ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যদি সকল ধরনের মেডিসিনের প্রাথমিক ধারণা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যে সকল রোগের জন্য খাওয়া হয় ডি-শিফা ওষুধটি মূলত সর্দি, কফ, ব্রঙ্কাইটিস, শরীরের ব্যথা, জ্বর, বদহজম, বমি, বাত, চুল পড়া রোদে এবং স্তন্যদানকালীন মায়েদের দুধের স্বল্পতা, অর্থাৎ যে সকল মায়েদের বুকের দুধ স্বল্পতা রয়েছে যার ফলে বাচ্চারা পর্যাপ্ত দুধ পায় না, তাদের জন্য ডি-শিফা ওষুধটি অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া একজিমা এবং কাটা ছেঁড়ায় বা ক্ষততে ডি-শিফা ওষুধটি নির্দেশিত। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং রক্ত স্বল্পতা এবং রক্তচাপ কমাতে ডি-শিফা অপরিসীম। ডি-শিফা এটি একটি ইউনানি ওষুধ। এই ওষুধটির মূল উপাদান হলো কালোজিরার তেল। বন্ধুরা, আমরা সবাই জানি কালোজিরার উপকারিতা অপরিসীম। কালোজিরার তেল ক্ষতিকর ব্যাকটেরিয়া নিধন থেকে শুরু করে শরীরের কোষ বৃদ্ধি সহায়তা করে। শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই না, কালোজিরা চুল ও ত্বকের জন্য অনেক উপকারী। ডি-শিফা এর সেবন বিধি: প্রাপ্তবয়স্করা একটি করে ক্যাপসুল দিনে 2 থেকে 3 বার খেতে পারবেন অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ডি-শিফা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া: এই ওষুধের সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, অর্থাৎ ডি-শিফা ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অতএব আপনারা যে কেউ নির্দ্বিধায় এই ওষুধটি গ্রহণ করতে পারবেন। ডি-শিফা সেবনের সতর্কতা: গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ডি-শিফা ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা গর্ভাবস্থায় কালোজিরা তেল অনুমোদিত নয়। স্তন্যদানকালীন মায়েদের অর্থাৎ বাচ্চাকে বুকের দুধ পান করাচ্ছেন, তাদের বুকের দুধ বৃদ্ধির জন্য ডি-শিফা ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম ডি-শিফা। ওষুধটি ড্রাগ ইন্টারন্যাশনাল ইউনানি ডিভিশন প্রস্তুত করে থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।